অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে
রাজ্যের প্রজাপতিদের খুব শান্তিতে। সেনাপতি আপনার সেনাগণের আমি যে সেনা দল করেছি গঠন, কাহার সাধ্য আছে সম্মুখে দাঁড়ায় সেনা দল করে করুণ রাজকার্য পরিচালনা অসীম সন্তুষ্ট হলাম আপনার বাক্য শ্রবণে। এবার চলুন আমরা সকলে বিশ্রামের জন্য যাই। আমি অধরাত্রে স্বপ্ন দেখেছি এই কেশ নগরের রাজা মোহন স্বর্ণময়ী রূপে আমি যাই দেখি মানুষ হতে পারি কিনা বলে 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 যেভাবেই হোক কর্মই করব এটাই চলো ও গো সখী বাজারে চলো
সব দিব তো মারে সুন্দরী মিথ্যা ছেড়ে দাও না, সখী সখী ছেড়ে দে শয়তান আমার সখীকে। টাকা পয়সা যাহা চাও গো সব দিব তো মারে আজি সব দিব তো মারে বাঁচাও ওগো, কে কোথায় আছো আমাদেরকে বাঁচাও। আয় শিশুকালে মা মরিল দুঃখ রইল মনে আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও না না আমার সখীকে ছেড়ে দাও। শিশুকালে মা মরিল দুঃখ রইল মনে আমার পিতা শুনলে পরে মরিবে রানে সে গো মরিবে রানে তোমার এই বৃথা রোদন ফলেও কোনো লাভ হবে না সুন্দরী। এখন স্থানান্তরে গিয়ে তোমার প্রেম ও সুধা ঢেলে দিয়ে আমার হৃদয়ে শান্তি দাও। আমি যাব না, বাঁচাও। আর কয়ো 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 সখী পিতার কাছে গিয়া সখী এই খবর তুই আমার পিতার কাছে গিয়ে দিয়ে আস তাই দিয়ে আসবো সখী। না না সুন্দরী, আর শোনো কয়ো সখী পিতার কাছে গিয়া যতই খান্ডাখানি করো লাভ হবে না। আমার যে তৈরা নিল দুরন্ত দাহা নহবে সখী দুরন্ত দা নহবে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও না আমি যাবো না চলে এসো। না না সুন্দরী, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। চলে এসো সবার সাথে, চলে না, এসো। যাবো না বাঁচাও সখী সখী আমার সখীকে যে নিয়ে গেল না না আমিও যাই সংবাদটা গিয়ে আমি তার পিতার কাছে জানাই। প্রধানমন্ত্রী মহাশয়, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে অস্তে যা আর মাঝে মাঝে লাল রং ধারণ করে কে যদি আকাশ থেকে রেখে বলে ওরে ওরে মোহনরাজ আজ হতে তোর সর্বশেষ চলে যা। স্বপ্নের অর্থ আমি কিছু বুঝতে পারলাম না মন্ত্রী মহাশয়। আপনার কথা ছেড়ে
দেন স্বপ্নে যদি কেউ রাজ্য পায় জাগিয়ে সে রাজা হতে আরে না আপনার সর্বনাশ হয়ে গেছে। এই সর্বনাশ হয়ে গেছে। স্বর্ণময়ীকে যে ফুল বাগানে ধরে নিয়ে গেছে। ওহ, কথাটা শোনার মাত্রই আমার মাথায় বর্জ্য আঘাত পড়ে। আর শিরায় শিরায় পতিত হলো। যার জন্য সোনার সংসার করেছি তারপর তাকে করে যেতে হলো। অসহ্য। আমি আর সহ্য করতে পারলাম না। মন্ত্রীও, সেনাপতিও, আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত হন। আর আমি একাই চললাম। আরে আরে দুষ্ট দানব তুই স্বর্ণ মুখে ধরলে এই পৃথিবীর মুখে রক্তের লেখা কলঙ্কের প্রতি বিস্ময় যতক্ষণ পর্যন্ত স্বর্ণময় উদ্ধার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত অমরসিনের তরবারি বশাবদ্ধ হবে না। তবে দাঁড়া দাঁড়ানো শয়তান তোর জন্য অমরসিনের তরবারি বিশাল বিক্রমে ছুটে আসছে। তবে আমার নাম সেনাপতি অমরসিন। বাঁচাও। আবার করে হালা না, কম নিবে বলা তুই যা তাম্বারি যা না, আমাকে ছেড়ে দাও। আমি এখান থেকে চলে তোমার প্রেম ও সুধা ঢেলে দিয়ে আমার হৃদয়ে শান্তি দাও, শান্তি দাও। না, বাঁচাও। ওই ওই শোনা যাচ্ছে মহান রাজার জয়ধ্বনি। সুন্দরী, এখন বুঝি তোমার প্রেমের কারণে প্রাণ যায় যাক সে চিন্তা আমি করি না, আর কোনদিন করব না। বাঁচাও। ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। ছেড়ে দে, বাঁচাও। সামনে না তো সামনে। হ্যালো, লস্কারে কেন তুই সামান্য মানব হয়ে এসেছিস এই দানব সমানে হারাতে জীবন? তুমি এই করবি ছেড়ে দে। আরে আরে দুষ্ট দানব স্বর্ণময়কে ছেড়ে দে। তোর তোমার তো রক্ত চলে এসো। এখন এখন আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। না, ছেড়ে দাও। বাঁচাও। এই তো এই স্থান জাস্তানে মধ্যে সেনাপতি ছিনতাই হৃদয় অর্থের মাইলা ডিশ খেজে চঞ্চল উদ্যোগে উদ্ভিদ করে রাখি মানুষের এসেছে বুঝে এই দুষ্ট মানব বদিতে আমার আমি কোথায় যাই কোথায় পালাই
সঙ্গে কিছুতেই পারবে না, ওর সঙ্গে কিছুতেই পারবে না। বাবা বাবা বাবা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি ওর সঙ্গে পারবে না বাবা, চলে যাও বাবা, তুমি চলে যাও বাবা, ওর সঙ্গে তুমি পারবে না। বাবা! এ কি হলো? ওরে দানবরাজ, তুই এ কি করলি? বাবা বাবা, কথা বল বাবা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না বাবা, কথা বলো বাবা, কথা বলো না, আমি যাব না। আমার বাবাকে ছেড়ে, ওরে নিষ্ঠুর দানব, আমার পিতাকে তুই বাঁচতে দিলি না। রুহন বিধি হেছি লোক পালে বাবা, বাবা রুহন বিধি হেছি লোক পালে বাবা, শান্তি দাও। আমি যে তোমার রূপে পাগল হয়ে গেছি, উন্মাদ হয়ে গেছি সুন্দরী। তুমি যেন একেবারে আসমানের হরি, রক্তের রাঙ্গানু গোলাপ। ওরে নিষ্ঠুর দানব, হ্যাঁ আমি নিষ্ঠুর। তুই আমাকে ধরে এনেছিস, তাই বলে ভাবিস না যে তুই
আমাকে বিবাহ করতে পারবি। যদি তোর চক্ষু থাকে তাহলে চেয়ে দেখ, দেখবো আমি স্বর্ণময়ী নামে মাতৃভূমিতা। মাত্র জীবিতা আমাকে স্পর্শ করার আগে তোর নিজের প্রাণ বিসর্জন দিতে হবে। বিসর্জন দেব বিসর্জন দিতে হবে। তাহলে দেখ এই মুহূর্তে তোর এই সতীত্বর দম্পটাকে আমি ব্যঙ্গে মার করে দিচ্ছি সুন্দরী। বাঁচা! বাঁচা! দেখি ওরে ওরে পাপিষ্ঠ! দেখি আমার শরীরটা জ্বলে যাচ্ছে কেন? চারিদিকে আগুন দাও দাও করে জ্বলে উঠছে। এখন আমি কোথায় যাই, কোথায় পালাই? যা! বাবা, আপনি কে বাবা? আমার সতীত্ব রক্ষা করার জন্য আপনি ছুটে এসেছেন বাবা। তোর সতীত্ব রক্ষা করবার জন্য আমি ছুটে তোমরা আমার শোলে আর সমস্তরে বলে ওঠ জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয়! হ্যালো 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 সাউন্ড নাই। হ্যালো হ্যালো আমরা মারা হ্যালো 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 মহারাজ, আপনার দ্বারা আমি এই পারস্য রাজ্য দখল করেছি। আপনি সেই কর্ণাটের প্রতি লক্ষ্য রাখবেন, যাতে কিন্তু কর্ণাটের অত্যাচার অবিচার না হতে পারে। মহারাজ, আমি হলাম আপনার আজ্ঞা বহদাস। আমি এখানকার নত জানু হয়ে তিলে তিলে পালন করিব আপনার আদেশ। শত বিপদ আমি মাথায় তুলে নিব, তবু দেব না আপনার এই কর্ণাটের উপর কোন অন্যায় অত্যাচার অবিচার হতে। সেই হলো আমার প্রতিজ্ঞা মহারাজ। সেনাপতি উদয় সিংহ, তুমি আমাকে একদিন বাঘের হাত থেকে উদ্ধার করেছিলে, তাই তোমাকে আমি এই সেনাপতিকে বদলি করেছি। তুমি সেই কর্ণাটের সেনাপতি সঞ্চয়কে তো মহারাজ, তুমি একজন দরিদ্রের সন্তান, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে। সেদিন তোমাকে আমি সেনাবাহিনী পদে বহাল করেছি। তুমি কর্ণাটের প্রতি লক্ষ্য রাখবে। মহারাজ, আপনার দয়ে পেয়েছি শান্তি, আপনার দয়ে পেয়েছি সেনাপতির পদ।
হ্যালো হ্যালো সন্তুষ্ট হলাম আপনাদের এই সকলের বাক্য শ্রবণে। হ্যালো চেক পিতা পিতা আমার হ্যালো। প্রণাম গ্রহণ করুন পিতা। হ্যালো হ্যালো চেক হ্যালো হ্যালো চেক পিতা আমি শিকারে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন পিতা। শিকারের জন্য আমার মন প্রাণ হ্যালো। ব্যাকুল হয়ে উঠেছে পিতা। পুত্র, তোমাকে শিকারে যেতে দেব না। এই কারণ হ্যালো বক্সটা মতো সাউন্ড করে যে মাইক বাজতে হতো হ্যালো চেক বেস কই বেস কারণ এই বংশের হ্যালো। উচ্ছল মণি হ্যালো হ্যালো নাই আমি কেমন করে বাঁচবো পিতা? এগো শিকারেতে যাইতে পিতা বিদায় করে ঘুরে এগো শিকারেতে যাইতে পিতা বিদায় করে ঘুরে শিকার করিতে পিতা মনে দেবা সোনা সোনা মনে দেবা সোনা গো মনে দেবা সোনা নবু কুমার, তোমাকে যে আমি শিকারে যেতে দেব না। এগো শিকারেতে যাইতে পিতা বিদায় নাই দিলে এগো শিকারেতে যাইতে পিতা বিদায় নাই দিলে মরিব মরিব পিতা আপনার চরণ তলে গো আপনার চরণ তলে মরিব মরিব পিতা আপনার চরণ তলে গো আপনার চরণ তলে পিতা পিতা গো, শিকারের জন্য আমার মন প্রাণ বেকুল হয়ে উঠেছে পিতা। শিকারে যেতে যদি না দেন তাহলে আত্মহত্যা করে নিজের প্রাণ নিজের বিসর্জন দেব। না বাবা, আত্মহত্যা যে মহাপাপ। কত সাধনার পর তোমাকে আমি লাভ করেছি, তা তুমি হারাও না বাবা। কারণ বনে যে কত হিংস্র জন্তুর ভয়, তাদের হাত থেকে তুমি কোনোদিন রেহাই পাবে না বাবা। কেন কেন পিতা? আমি সেনাপতি উদয় সিংহের চনে অস্ত্র চালানো শিখেছি, হিংসা জন্তুর কিসের ভয় পিতা? বেশ, তবে যাও, আমি তোমাকে হাসি মুখে বিদায় করলাম। তুমি যাবার সময় তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নিও।
হাসি মুখে বিদায় দিয়েছেন শিকারে যেতে, আপনিও আমাকে হাসি মুখে বিদায় করুন মা। একটু মোটা করো, এটা বুঝো না? এটা লাগাই। যাও তুমি বাবা, আমি তোমাকে হাসি এই তো পেয়েছি মায়ের কাছ থেকে সন্তানের প্রকৃত প্রাপ্য। সেই প্রাপ্যের তুলনা নেই, উপমা নেই, সে যে মাতৃরত্ন অনন্ত সাগর। মহারাজ রাজবাচ্য রক্ষা করবে। আপনার যত আদেশ মহারাজ। আর সেনাপতি উদয় সিংহ, তুমি আমার পুত্রের বাম পার্শ্ব রক্ষা করবে। আর সেনাপতি সঞ্চয় কত মহারাজ, তুমি আমার পুত্রের চতুর পার্শ্ব রক্ষা করবে। হ্যাঁ, যত আদেশ মহারাজ। সেনাপতি মহোদয়গণ, চলুন এবার আমরা শিকারের উদ্দেশ্যে রওনা করি। আসি পিতা, আমার প্রণাম গ্রহণ করুন। আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও। আসি মা, আমার প্রণাম গ্রহণ করুন মা। আশীর্বাদ করে পুত্র, তুমি দীর্ঘজীবী হও। চলুন মন্ত্রী মহাশয়গণ, এবারের মতো সভঙ্গ করি। আই ছিলেন যুবরাজ। মন্ত্রী মহাশয়, চলুন আমরা এখন বিশ্রামের প্রয়োজন। চলো রানী। ওগো ওগো ভগবান, তুমি আমার পুত্র নবদ্বীপে সহায় থেকো, সহায় থেকো ভগবান, তুমি সহায় থেকো। আপনারা চলুন অধিক করিতে ব্যস্ত, আর আমি একাই চললাম অন্য কারণ করিতে ব্যস্ত। হ্যাঁ, তাই চলুন মহারাজ, হ্যাঁ, তাই চলুন, তাই চলুন। ওই ওই আসতে হরিণী নিয়ে নেবেন, এবার দরিবতারে হস্তে বদিবনার নিয়ে যাব আপন বাড়িতে। তবে দাঁড়া দাঁড়া রে মেঘা হরিণী, পালাবে কোথায়? হ্যালো চেক। কোথাও পাইতাম একটি রাজপুত্র, দান করিতাম তোমাকে। রক্ষা নেই করিলে আমায় মৃগভঙ্গ। ভালো ঋষি, কার মৃগ আনিলে হেতাই পরিত্রাণ, পরিত্রাণ নেই পরিত্রাণ ঋষি, মৃত্যুর জন্য হও প্রস্তুত। তুমি বন্দিতে আসিলে আপনি অপরাধ কি করিলে? পাবে নরকে স্থান। তুমি করেছ পতরানা, মোর সাথে আনিলে পতরানা করে ওই মৃগ খানন হতে। সেই জন্যই বদিতে আসি আমি ধন্যবাদ নি। ও ভগবান, ফেলিলে মোর বিষম সংকটে, নারী হয় রূপসী কুমারী নিয়ে গেল রাজ্য। কিবা বলে প্রজা দেন না, না ঋষি না, নাহি হেন নারী অবিলাসী, বল ঋষি কি কারণে করিলে আমি গলঙ্গ? ওগো যুবরাজ, ও কারণে বধিলে গুরুদেবকে, নাহি পাবে হরিণীর সন্ধান। বলো কি বা চাও তুমি এই স্বর্ণময়ীর কাছে? স্বর্ণমহে কিবা সে মধুর নাম, পিপাসিত মধুকর আমি
স্বর্ণমহের কণ্ঠস্বরে জ্ঞান হারা করেছে আমার, পাগল করে তুলেছে তার রূপের মাদিরায়, বাসনায় এক কণ্ঠে চাহি তৃপ্তি করি সুশীতল। অগখান্না, তোমার পরিচয় কেন এই বন প্রান্তরে আশ্রয়? শিশুকালে মামুরিল হায় শিশু কালে মহামরিল, পিতা মরল যুদ্ধে। শিশু কালে মহামরিল, পিতা মরল যুদ্ধে। নিরাশ্রয়ে আশ্রয় নিলাম, ঋষি বাবা কাছে আজি, ঋষি বাবার কাছে। নিরাশ্রয় আশ্রয় নিলাম, ঋষি বাবা কাছে আমি, ঋষি বাবার কাছে। আমি তোমার নাম জানতে পারি? কোন দেশে বাড়ি এবং কোন দেশে ঘর? আর পিতার নামটি মোহন রাজ গো, কেশ নহগর বাহারি। আর পিতার নামটি মোহন রাজ গো, কেশ নহগর বাহারি। আমার নামটি স্বর্ণময়ী, দিলাম পরি চয় আমি, দিলাম পরি চয়। পিতা নামটি স্বর্ণময়ী, দিলাম পরি চয় আমি, দিলাম পরি চয়। আচ্ছা সুন্দরী, তোমাকে যদি কেহ আশ্রয় দেয় সেই আশ্রয় তুমি গ্রহণ করবে? ওগো যুবরাজ, এমন দরদি কে আছে আমার, কে আমাকে আশ্রয় দেবে? আমি তোমাকে আশ্রয় দেব।
আচ্ছা গুরুদেব, স্বর্ণময়ীকে আমার হাতে অর্পণ করবেন কিনা বলুন। আচ্ছা বাবা, তোমার নাম এবং পরিচয় জানতে পারি বাবা, তুমি কে? লিঙ্গরাজ আমার পিতা, আমার নাম নব কুমার। আচ্ছা বাবা নবকুমার, তোমার হাতে আমার এই পালিত কন্যা স্বর্ণময়ীকে অর্পণ করলাম, তুমি তাকে আদরে গ্রহণ করো বাবা। মা স্বর্ণময়ী, এখন তুমি তোমার স্বামীর গলে বর মাল্যমালা প্রদান করো, আর আমি বসে নজর নয়নে দেখে নেই মা। ঘোরাও। গুরুদেব, আপনি আমার প্রণাম গ্রহণ করুন গুরুদেব। আশীর্বাদ করে তোমরা চির সুখী হও। মা স্বর্ণময়ী, এখন আমি আসছি। আর শোনো, তোমার কোনো বিপদ হলে আমাকে স্মরণ করে আমি তোর বিপদ মুক্ত করে দেব মা। জয় মা তারা, জয় মা কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। চলো চলো প্রিয়সী, এখন আমাকে একটি আনন্দময় গান শোনাবে। স্বামী, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে যাই। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে যাই। ঘুমটা খানি খোলা রেখে একটু সময় দাও। পায়ের ধুলোয় বাঘিনীর মাথায় নিতে দাও। খানি খোলা রেখে একটু সময় দাও। পায়ের ধুলোয় বাঘিনী মাথায় নিতে দাও। তা না হলে নারাজ হবে অন্তর্যামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি।